নমস্কার বন্ধুরা, সিলভার পিজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি যেটা বলবো সেটা হচ্ছে পায়রার রেনি সিজনের ট্রিটমেন্টের ওপর। তো পায়রার যে রেনি সিজনের যে ট্রিটমেন্ট হবে সেই ট্রিটমেন্টটা কীরকমভাবে আপনারা করবেন। দেখুন, সবার আগে আমি একটা জিনিস বলছি, সেটা হচ্ছে যে একটা পারফেক্ট লফট কিন্তু খুবই দরকার। একটা পারফেক্ট লফট, হ্যাঁ, যারা পারফেক্ট লফট করনি তারা আমি বলে দিচ্ছি, তারা কিন্তু পারফেক্ট লফট অবশ্যই করে করো, না হলে কিন্তু বৃষ্টির জলে ভিজবে, পায়রা অসুস্থ হয়ে যাবে। আচ্ছা, এবার আমি একটা জিনিস বলি, যাদের লফট আছে তারা কীভাবে কেয়ার করবে। সবার ফার্স্ট যেটা করবে সেটা হচ্ছে যে পায়রাকে খাবারটা একটু অল্প দেবে, এক গাদা খাবার দেবে না। কারণ ব্রিডার পায়রা রয়েছে, ব্রিডার পায়রাকে যদি বেশি খাবার দিয়ে দাও তাহলে মুশকিল। কারণ ব্রিডার পায়রা যখনই বেশি খাবার খেয়ে নেবে তখন সে অসুস্থ হয়ে যাবে, কারণ বাইরে বেরোতে পারছে না, একটু ঘোরা হাঁটা চলা করতে পারছে না। তো ওই ব্রিডার পায়রাটা যখন নতুন নতুন তোমরা কিনে নিয়ে এসে সেট করে রেখেছো, সেই ব্রিডারটাকে এমনভাবে খাবার দাও যাতে মানে সে জাস্ট তার পেটটা আধ পেট ভরে, মানে আধ পেটা খাবার, ঠিক আছে, পুরো পেট যেন না ভরে। যদি তার পুরো পেট ভরে যায় তাহলে কিন্তু সেই পায়রার ফ্যাট আসবে এবং সেই পায়রা আস্তে আস্তে অসুস্থ হতে শুরু করবে, কারণ তার এক্সারসাইজ বা চলা হচ্ছে না, কোথাও খাঁচার মধ্যে বা খোপের মধ্যে সে বন্দি রয়েছে। তো খাওয়া সেই সময় একটু কম দেবে। আচ্ছা, একটু মাঝে মাঝে একটুখানি, যদি বর্ষাকালে মাঝে মাঝে যদি একটুখানি অল্প অল্প করে একটুখানি করে যদি একটুখানি সর্ষে দিতে পারো, কালো সর্ষে, খুবই ভালো হয়। অল্প অল্প করে কালো সর্ষে একটুখানি পায়রাকে, সব পায়রাকেই দিতে পারো। জলটা অল টাইম রাখতে হবে কিন্তু, হ্যাঁ, কারণ হিউমিডিটি বেড়ে যাচ্ছে, জলটা অল টাইম রাখবে। আচ্ছা, আমি আরেকটা জিনিস বলি, যাদের লফট নেই তারা অবশ্যই ত্রিপল দিয়ে সেটাকে পুরো ঢেকে রাখবে। আর আমার মতে বলে লফটটাকে তৈরি করবে, লফট তৈরি করতে এমন কিছু বিশাল পয়সা নয়, লফটটা তৈরি করাটা অত্যন্ত জরুরি। তো যখন তোমরা পায়রাকে লফটের মধ্যে ছেড়ে খেতে দেবে, তখন তার একটু হলেও হাঁটা চলাটা হবে। ওপর দিয়ে ত্রিপল দিয়ে দিলে বা অ্যাসবেস্টার দিয়ে দিলে তোমাদের হিসাবে সেটা যা ইচ্ছে তোমরা করতে পারো। কিন্তু যদি না হাঁটা চলা করার জায়গা পায় তাহলে তো পায়রাটা অসুস্থ হবে। সেই পায়রাটা অসুস্থ হয়ে গেলে সেটাকে সারানো কিন্তু খুব টাফ, কারণ অসুস্থ পায়রা সারাতে গেলে রোদ্দুর দরকার। আর রেনি সিজনে রোদটা খুব কম ওঠে, নিম্নচাপ হয়ে গেলে বৃষ্টি অল টাইম হতেই থাকে, রোদ্দুরের কোনো আশা থাকে না। তো সেখানে কিন্তু পায়রার মরে যাওয়ার চান্সটা 99% থাকে। আচ্ছা, আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে অনেক সময় অনেকের ক্ষেত্রে আমি দেখেছি যে বৃষ্টি হয়ে শেষ হয়ে গেল, তারপর কী করলো, তার পায়রাগুলোকে উড়িয়ে দিল। এটা করো না, কারণ বৃষ্টি হয়ে যাওয়ার পর যখন শেষ হয়ে যায় পায়রা যদি উড়িয়ে দাও তুমি, তাহলে গিয়ে কী হবে, সেই যে পায়রাটা উড়ে চলে গেল, দেখবে বৃষ্টির পর দেখবে যে ওয়েদারটা একটু অন্যরকম হয়ে যায়, হাওয়া কম চলছে, হিউমিডিটি বেশি হয়ে যায়। সেটা কিন্তু করো না, কারণ ওই টাইমে হাওয়া কম চলে, হিউমিডিটি বেশি থাকে, পায়রার অটোমেটিক কিন্তু ঠান্ডা লাগার একটা ভাব চলে আসবে, ঠান্ডা লাগবে, সমস্যা হবে। গরমকালে যে ডালটা দেওয়া হয় সেই ডালটা বন্ধুরা কম দাও, তাহলে তোমার পায়রা খুব ভালো সুস্থ থাকবে। আর পায়রার ঘরটা সেই ঘরটা ক্লিন করে রাখার চেষ্টা করো। যত তোমরা ক্লিন করে রাখবে তত কিন্তু পায়রা সুস্থ থাকবে, কারণ অনেক ধরনের পোকামাকড় কিন্তু এই বর্ষাকালে আক্রমণ হয়। তো সেটা একটু মেনটেন রেখো। আমি আশা করব সবার পায়রা যেন সুস্থ থাকে, একদম ভালো থাকে, ঠিক আছে। তো তোমরা একদম ভালো রকমভাবে পায়রাকে কেয়ার করো।
সবার প্রথম আমি একটা জিনিস বলছি, যে পায়রা যখন কেয়ার করছো তোমরা, সেই কেয়ারিংয়ের মধ্যে একটা জিনিস অ্যাড করে নাও, সেটা হচ্ছে যখনই পায়রাকে খেতে দেবে তখন পায়রার যে মানে খাবারের যে জায়গাটা, সেই জায়গাটা অবশ্যই করে ক্লিন করে রাখবে। একটা নোংরা বাটিতে কিন্তু পায়রাকে খাবার দিও না, সেই পায়রার বাটিটা প্রত্যেক দিন ক্লিন করো। তো এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আর অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করো সবার সাথে। তো এই পর্যন্ত।